এটি হলো 5-in-1 60 ওয়াট ফাস্ট চার্জিং ডাটা কেবল স্টোরেজ বক্স। বক্সের ভেতর আপনি পাবেন একটি টাইপ সি টু টাইপ সি ডাটা কেবল এবং কনভার্টার হিসেবে মাইক্রো ইউএসবি এবং লাইটেনিং কানেক্টর পোর্ট। তাছাড়া সিম কার্ড ইজেক্টর পিন, মেমোরি কার্ড ও সিম স্টোর স্লট রয়েছে। এটিকে একটি মোবাইল ফোন হোল্ডার হিসেবেও ব্যবহার করা যায়। এই বক্সের সবচেয়ে বড় সুবিধা হলো এর 60 ওয়াট ফাস্ট চার্জিং ক্যাপাসিটি। আর এই বক্সটি ব্যবহার করা অত্যন্ত সহজ। এটি ছোট, হালকা এবং বহনযোগ্য। আপনি চাইলে এটিকে ব্যাগে বা পকেটে করে যে কোথাও নিয়ে যেতে পারবেন। ডাটা কেবল স্টোরেজ বক্সটি কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।